হোমোফোনস মানে হলো এমন শব্দ যা শুনতে একই রকম কিন্তু অর্থ এবং বানান আলাদা রকম। তাই এই ধরনের শব্দ আমাদের অনেক সময় কনফিউজ করে দেয়, কখনো কখনো ভুল হয়ে যায় ব্যবহার করতে। তাই চলুন আজকে শিখে নেওয়া যাক এই ধরনের শব্দ এবং তাদের ব্যবহার, যা আপনাকে অনেক কনফিডেন্ট করে তুলবে। বয়, BOY, বয়। বয় মানে বালক। BUOY, বয়। বয় মানে বোয়া। এমন কোনো বস্তু যা জলে ভাসমান এবং যা নদীতে কিংবা সমুদ্রে জাহাজের নিরাপদ রাস্তা দেখানোর জন্য ব্যবহার করা হয়। এটা দেখলে তারা বুঝতে পারে যে তারা সঠিক রাস্তা দিয়ে যাচ্ছে এবং নিরাপদে যাচ্ছে। যেমন, তুমি কি সামনের লাল বোয়াটি দেখছো? ডু ইউ সি দ্য রেড বয় অ্যাহেড? ডু ইউ সি দ্য রেড বয় অ্যাহেড? অল্টার, ALTER, অল্টার মানে পরিবর্তন করা। এই আইন পরিবর্তন করা প্রয়োজন। দিস ল নিডস টু বি অল্টার্ড। দিস ল নিডস টু বি অল্টার্ড। অল্টার, ALTAR, অল্টার মানে বেদি। সে মোমবাতিগুলি বেদির ওপর রাখল। হি প্লেসড দ্য ক্যান্ডেলস অন দ্য অল্টার। হি প্লেসড দ্য ক্যান্ডেলস অন দ্য অল্টার। নেই, NAY, নেই। নেই মানে না। একটা বাক্যে যদি দুটি ফ্রেজ ব্যবহার করা হয় তাহলে সেকেন্ড ফ্রেজটিকে জোর দিতে এই ওয়ার্ডটি ব্যবহার করা হয়। যেমন, এ জাতীয় নীতি কঠিন তবে অসম্ভব না। Such a policy is difficult, নেই impossible. Such a policy is difficult, নেই impossible. এখানে সেকেন্ড ফ্রেজটিকে জোর দেওয়া হয়েছে নেই ব্যবহার করে। আবার NEIGH, নেই। নেই মানে ঘোড়ার ডাক। সে যখন হাসে তখন ঘোড়ার ডাকের মতো শোনায়। When he laughs, he sounds like a horse neighing. When he laughs, he sounds like a horse neighing. Horse, HORSE, horse. horse মানে ঘোড়া। আবার HOARSE, horse. horse মানে কর্কশ বা ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ। যেমন আমরা বলতে পারি, উত্তেজনা তার কণ্ঠকে কর্কশ করে তুলেছিল। Excitement made her voice hoarse. Excitement made her voice hoarse. Die, DIE, die মানে মরা। আবার DYE, ডাই মানে রং করা। একটি বিশেষ তরল যা ব্যবহার করা হয় কোনো কিছু রং পরিবর্তন করতে। যেমন, তিনি চুল কালো করেছেন। He dyed his hair black. He dyed his hair black. Bear, BEAR, bear. bear মানে ভল্লুক বা সহ্য করা। আমি কষ্টটা সহ্য করতে পারছি না। I can't bear the pain. I can't bear the pain. আবার BARE, bear. bear মানে খালি বা নগ্ন। খালি পায়ে ঠান্ডা মেঝেতে হাঁটবে না। Don't walk on the cold floor with bare feet. Don't walk on the cold floor with bare feet. Wood, WOOD, wood মানে কাঠ। আবার WOULD, wood হলো একটি মডেল ভার্ব। বাক্যে একে নানাভাবে ব্যবহার করা হয়। যেমন, পোলাইট রিকোয়েস্ট বা কিছু অফার করতে ব্যবহার করা হয়। তুমি একটু কেক নেবে? Would you like some cake? Would you like some cake? উডের ব্যবহার আরও ভালোভাবে শিখতে আমাদের মডেল ভার্বের ভিডিওটি দেখুন। ফেয়ার, FAIR, ফেয়ার। ফেয়ার মানে ফর্সা বা ন্যায্য। ফর্সা মুখের কোনো পেইন্টের প্রয়োজন হয় না। ফেয়ার ফেস নিডস নো পেইন্ট। ফেয়ার ফেস নিডস নো পেইন্ট। আবার FARE, ফেয়ার। ফেয়ার মানে ভাড়া বা যানবাহনের ভাড়া। লন্ডনের বাস ভাড়া কত? হোয়াট ইজ দ্য বাস ফেয়ার টু লন্ডন? হোয়াট ইজ দ্য বাস ফেয়ার টু লন্ডন? মাইট, MIGHT,
মাইট, মাইট মানে হতে পারে। আবার MIT, মাইট, মাইট মানে অত্যন্ত অল্প পরিমাণ বা সামান্য। যেমন সে আমার চেয়ে সামান্য লম্বা। হি ইজ এ মাইট টলার দ্যান আই। হি ইজ এ মাইট টলার দ্যান আই। চলুন এই ধরনের আরও কিছু হোমোফোন শেখা যাক, যা আমাদের প্রতিদিন কাজে লাগবে। BUY, বাই, বাই মানে কেনা। BY, বাই মানে দ্বারা বা মাধ্যমে। VAIN, ভেন, ভেন মানে ব্যর্থ। আবার VEIN, ভেন, ভেন মানে শিরা। দেয়ার, THERE, দেয়ার, দেয়ার মানে সেখানে। আবার THEIR, দেয়ার, দেয়ার মানে তাদের। HERE, হিয়ার, হিয়ার মানে এখানে। আবার HEAR, হিয়ার, হিয়ার মানে শোনা। মেল, MALE, মেল, মেল মানে পুরুষ। আবার MAIL, মেল, মেল মানে চিঠিপত্র প্রেরণের সরকারি ব্যবস্থা। HAIL, হেল, হেল মানে শিলাবৃষ্টি। আবার HALE, হেল, হেল মানে সুস্থ। আবার HELL, হেল মানে নরক। রাইট, RIGHT, রাইট, রাইট মানে অধিকার বা ঠিক। আবার WRIT, রাইট, রাইট মানে লেখা। হেয়ার, HARE, হেয়ার, হেয়ার মানে খরগোশ। আবার HAIR, হেয়ার, হেয়ার মানে চুল। SUM, সাম, সাম মানে অঙ্ক বা যোগফল। SOME, সাম, সাম, সাম মানে কিছু। ডিয়ার, DEER, ডিয়ার, ডিয়ার মানে হরিণ। DEAR, ডিয়ার, ডিয়ার মানে প্রিয়। সি, SEE, সি মানে দেখা। SEA, সি, সি মানে সমুদ্র। আজকে আমরা শিখব কিছু কানেক্টরের ব্যবহার। বাক্যে কানেক্টর ব্যবহার করলে বাক্য অনেক সহজ হয়ে যায়। তাছাড়া খুব সহজে বড় বড় বাক্য তৈরি করা যায়। ইংরেজিতে অনেক কানেক্টর আছে, তবে আজকে আমি কিছু বাছাই করা কানেক্টরের ব্যবহার শেখাবো। কানেক্টরের কাজ হলো একটা বাক্যের সাথে আরেকটা বাক্যকে যোগ করা। এগুলি ভালোভাবে শিখলে আপনি নিজেই খুব সহজে বড় বড় বাক্য তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইভেন দো, ইভেন দো মানে যদিও। যেমন সবাই ভালো খেলেও আমরা খেলাটি হেরেছি। বা বলতে পারি যদিও আমরা সবাই ভালো খেলেছিলাম তাও আমরা খেলাটি হেরেছি। তো এর ইংরেজি হবে উই লস্ট দ্য গেম ইভেন দো এভরিওয়ান প্লেড ওয়েল। উই লস্ট দ্য গেম ইভেন দো এভরিওয়ান প্লেড ওয়েল। ইভেন দো হলো একটি কানেক্টর যা দুটি বাক্যকে যুক্ত করেছে। উই লস্ট দ্য গেম, আমরা খেলাটি হেরেছি, এটা একটা বাক্য। এভরিওয়ান প্লেড ওয়েল, তারা সবাই ভালো খেলেছে, এটাও আর একটা বাক্য। এখানে আমরা খেলাটি হেরেছি আর সবাই ভালো খেলেছে, এই দুটি বাক্যকে যুক্ত করেছে ইভেন দো বা যদিও, তাই একে কানেক্টর বলা হয়। এইভাবে আমরা ছোট ছোট বাক্যকে যুক্ত করে একটি বড় বাক্য তৈরি করতে পারি। এখানে আমরা ইভেন দোর বদলে দো, অলদো ব্যবহার করতে পারি, এতে অর্থের পরিবর্তন হবে না। আবার একটা উদাহরণ দেখা যাক। আমি তাকে পছন্দ করি যদিও সে বিরক্তিকর। I like her even though she is annoying. I like her even though she is annoying. এখানেও দুটি বাক্য আছে,